আসসালামু আলাইকুম। আজকে আমি দাদুর কিচেন থেকে সাদিকুর রহমান সাজু উপস্থিত হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে, যা আপনাদের সম্মুখে এখন দেখাতে যাচ্ছি। সুতরাং আর দেরি না করে আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন 1 কেজি পরিমাণ ল্যাম্ব চপ। এটা আজকে আমি ল্যাম্ব চপ স্টার্টার বানাবো। ল্যাম্ব চপ স্টার্টারটা এই ক্যালেন্ডারে রেখেছিলাম পানিটা ঝরানোর জন্য। পানিটা ঝরে যাওয়ার পরে এখন এটাকে এখানে নিয়ে নিচ্ছি। নেওয়ার আগে নিয়ে নিচ্ছি কীভাবে কি মাংসটা নিয়ে নিলাম প্রথমে। এখন আমি এর মধ্যে যা যা উপকরণ দিব আর কি। প্রথমে দিচ্ছি মিক্সড কারি পাউডার। এটা আমি নিজে বানিয়েছি। কীভাবে 1-2 চামচের মতো দিব আর কি মিক্সড কারি পাউডার। এটা আছে, এতে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে মিক্সড কারি পাউডার বানিয়েছি আমি নিজে। তারপরে দিচ্ছি 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিচ্ছি দেখুন। তারপরে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে পাতা এবং কাঁচামরিচ ব্লেন্ড করা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি লবণ 2 চামচ পরিমাণ টিস্পুন এবং এরপরে দিচ্ছি লেবুর রস দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি হাফ লেবু আর কি, আধা লেবুর রস দিলাম। এরপরে দিচ্ছি টক দই, 3 চামচ পরিমাণ টক দই নিলাম। এখন এটাকে ভালো করে মাখবো, আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য সুন্দরভাবে মাখতে হবে। যেটা আমি এই ম্যারিনেটটা আমি আগের দিন করে ফ্রিজে রেখে দিয়েছি, সেটা আমি একটু পরে গ্রিলে নিব। ম্যারিনেটটা কীভাবে করতে হয় দেখুন। প্রথমে আপনি চাইলে এর ভিতরে কিছুটা ফুড কালার দিতে পারেন। ফুড কালার দিলে রঙটা ভালো আসে। সুতরাং আমি এই মুহূর্তে ফুড কালার দিইনি, ন্যাচারাল বানাবো আজকে। ফুড কালার দিলে, লাল রঙের ফুড কালার দিলে ফুটে ওঠে আর কি, দেখতে সুন্দর লাগে এবং অত্যন্ত সুন্দর দেখতে লাগে। এইভাবে মাখলাম, মেখে ঠিক আছে, লবণ টবণ ঠিক আছে, দেখে নিলাম একটু। আর একটু পরিমাণ মশলা, মিক্স মশলা দিলাম। দেওয়ার পরে এখন আমরা চলে যাব কিচেনে গ্রিল করার জন্য। গ্রিলের ধারে চলে যাব, তারপর ফিরে আসবো একটু পরে। ফুড কালার মেখে নিলাম এর মধ্যে, এটা আর একটু উজ্জ্বল দেখানোর জন্য। তো ফুড কালার মাখার পরে আমরা কুকারের গ্রিল অন করেছি। এখন গ্রিলে দিব কীভাবে, এ দেখেন এইভাবে প্রেস করতেছি আমরা সুন্দরভাবে রাখার জন্য। এর মধ্যে একটু সরষের তেল মেখে দিই, তেল দিলে সুবিধা হবে। সরষের তেলটা দিতে ভুলে গেছি আমি, একটু দিতে হবে এর মধ্যে, নাহলে ধরে যাবে নিচে। তেলটা দিয়ে দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিয়ে এবার ভালো করে তেলটা মাখিয়ে নিলাম, যাতে এটা একটা স্মেল আসে। মাস্টার্ড অয়েল দিলাম, মাস্টার্ড অয়েলের থেকে একটা সুন্দর স্মেল আসবে, খেতেও মজা লাগবে এবং সুস্বাদু হবে। আমরা এইভাবে গ্রিলটাকে রেডি করছি গ্রিলের মধ্যে দেওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা এটা করছি। গ্রিলের দুবারে দিতে হবে, একবারে আটবে না আমাদের ছোট এই গ্রিলটা। এখন আমরা গ্রিল জ্বালিয়ে রেখেছি, এখানে দিয়ে দিলাম।
প্রেস করে দিলাম। এখন এটা হতে থাকবে। এই ফাঁকে গ্রিল হতে থাক। এভাবে প্রায় 20 মিনিট হবে। 10 মিনিট পরে আবার উল্টে দিব আমরা, তারপরে ফিরে আসবো আবার। এখন তার মতো এই অবস্থায় রাখা, গ্রিল হতে থাক। হ্যাঁ, এবার আমি দেখছি ল্যাম্প চপটা কি অবস্থা সেটা দেখার জন্য আমি প্রথমে এটাকে টেনে আনছি যে কি পরিমাণ সেদ্ধ হলো কি হলো না দেখে, তারপরে উল্টিয়ে দেবো এটাকে। আমি উল্টাচ্ছি এখন, আপসাইড ডাউন করে দিচ্ছি যাতে বোথ সাইড হয়। সুন্দরভাবে এটা উল্টিয়ে দিলাম। আস্তে আস্তে এটা হতে থাকে। আবার ভিতরে দিয়ে দিচ্ছি। আবার ঢুকিয়ে দিচ্ছি গ্রিলে। হতে থাকে। তারপরে আমরা ফিরে যাচ্ছি আবার। এখন আমরা ল্যাম্প চপটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। প্রথমে আমি সাজিয়ে দিচ্ছি। এখানে খাবার জন্য রেডি হয়ে গেছে, একদম সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ও সুন্দর গন্ধ বেরোচ্ছে, একটা মাস্টার্ড অয়েল এর, এবং ভেরি নাইস একটা স্মেল আসছে। এটার সঙ্গে যাবে হলো সালাদ দিয়ে সাজিয়ে, সালাদ যাবে এইভাবে। সালাদ দিয়ে এটা খাওয়ার জন্য রেডি হয়ে গেল। এখন আমি পরিবেশন করার জন্য, হ্যাঁ, এখন আমি ল্যাম্প চপ স্টার্টার রেডি হয়ে গেছে, পরিবেশনের জন্য দিচ্ছি। এটার সঙ্গে সালাদ দিয়ে স্টার্টার হিসাবে খাবেন। খুব সুন্দর মজার একটা খাবার। এবং এই খাবারটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। থ্যাংক ইউ।